গুড মর্নিং, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা। আমি সাজিদ বলতেছি আপনাদের সাথে। ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল উইলিয়াম অন দ্য গো। তো দেখতে পাচ্ছেন আমার কাছে আছে উলানসি A100 এর ওয়্যারলেস মাইক্রোফোন। এটা হচ্ছে এটার বক্স, আর এটা হচ্ছে মাইক্রোফোনের কেস। এই যে দুইটা মাইক্রোফোন আছে এখানে। আর যদি এমনি ক্যামেরার জন্য যদি ঢুকাতে চান, ক্যামেরার মধ্যে মাইক্রোফোন ফিক্সড, তাহলে এটা হচ্ছে আরেকটা ক্যামেরার জন্য রিসিভার। আর এই যে আরেকটা মাইক্রোফোন, আর এই দুইটা হচ্ছে উইন্ডশিল্ড। আর দুইটা ম্যাগনেট আছে এখানে, এই যে দুইটা ম্যাগনেট লেগে গেছে এখন। তো এই যে এটা উইন্ডশিল্ড লাগানো, আর এখানে আমাদের ম্যাগনেট। আর এই মাইক্রোফোনটা কিন্তু 20 মিটার পর্যন্ত কিন্তু দূরত্ব পর্যন্ত কাজ করে। এই যে এখানে বক্সের মধ্যে লেখা আছে কোথায়, এই যে 20 20 মিটার বক্সে, মাইক্রোফোনের বক্সে লেখা আছে এখানে 20 মিটার পর্যন্ত, 20 মিটার দূরত্ব পর্যন্ত এটা কাজ করবে। খুব ভালো দূরত্ব, ডিস্টেন্স পর্যন্ত এটা ভালোই কাজ করবে। এটা যদি একটু শান্তশিষ্ট পরিবেশে যদি এটা মাইক্রোফোন দিয়ে যদি ভিডিও রেকর্ডিং করা হয়, তাহলে এটা পারফরমেন্স ভালো দেবে। মানে শব্দ, মানে কম শব্দ ওরকম পরিবেশে যদি এই মাইক্রোফোন দিয়ে যদি ভিডিও করা হয়, তাহলে শব্দ ক্যাপচার কম হবে। আর যদি বেশি শব্দ বেশি শব্দযুক্ত পরিবেশে যদি মাইক্রোফোন দিয়ে যদি ভিডিও করা হয়, তাহলে কথার মানে ব্লগিং করার সময় কথার সাথে সাথে আবার শব্দগুলোও কিন্তু ভিডিওর মধ্যে চলে আসবে। এই মাইক্রোফোনটা যদি কথা বলি, তাহলে একদম বেস্ট একটা মাইক্রোফোন এটা। তো গাইস, এখন আমি ভিডিওটার আজকে আজকে ভিডিওটার টপিক হইতেছে আজকে আমি মাইক্রোফোন রিভিউ দিব, আমার যে উলানজি A100 মাইক্রোফোন। তো এটার মাইক্রোফোনটা কেমন এটা। তো গাইস, আমি এখন মাইক্রোফোন রিভিউ দিব, আপনারা দেখতে থাকেন এটার মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি কেমন। আর এটার যে আমি যে কথা বলতেছি, এটার যে ভয়েস, মানে এটা কিভাবে এটা ক্যাপচার করে, আপনারা কমেন্ট করে জানাবেন এটা, ঠিক আছে? এখন এটা নয়েজ ওয়ানে আছে, ঠিক আছে? এই যে সবুজ কালার দেখতেছেন, এটা কিন্তু নয়েজ ওয়ানে আছে। এখন কিন্তু লেভেল টুতে যাবো। এখন লেভেল থ্রিতে আছে এখন। তো এখন আমার যে ভয়েসটা আছে না, এটার সাউন্ড কোয়ালিটি কেমন ক্যাপচার করতেছে, এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আশেপাশের দৃশ্যগুলো দেখতেছেন, ওগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে, এগুলো কমেন্ট করে জানান। কিভাবে যে রাখি এটা। সো গাইস, আমি এখন মোটামুটি ভালো একটু দূরে আছি। যেমন 5 ফুট দূরত্ব হবে, হ্যাঁ, 5 ফুট দূরত্বের মধ্যে আছে। এটার সাউন্ড কোয়ালিটি কেমন, আর আপনাদের কাছে এটার মাইক্রোফোনটা কেমন লাগতেছে। আর এটার মধ্যে আমি একটা জিনিস দেখছি যে এটা এটার দাম হইতেছে, আগে একটু বলে দিই, এটার দাম হইতেছে 3500 টাকা, ঠিক আছে? আর আমি এটা গুলিস্তান সুন্দরবন মার্কেট থেকে কিনছি, তো এটার জন্য এটা 3000 টাকা দিয়ে কিনতে পারছি এটা। তো বড় কথা হইতেছে, হ্যাঁ, বড় কথা হইতেছে এখানে এই মাইক্রোফোনের একটু সমস্যা হইতেছে একটাই। এটা যদি একটু, মানে একটু
শব্দ দূষণ পরিবেশে থাকেন, যেখানের মধ্যে শব্দ বেশি হবে, সাউন্ড বেশি, ওইখানের মধ্যে একটু আপনার কথাটা ক্যাপচার করার সাথে সাথে কিন্তু সাউন্ডটাও কিন্তু বাইরের শব্দও কিন্তু আবার মাইক্রোফোন কিন্তু ক্যাপচার করে ফেলবে। এটা কিন্তু একটু খারাপ দিক এটা। আর আপনি যদি শান্ত পরিবেশে হালকা হালকা একটু শব্দ হবে, তাহলে এটা আপনার কথা ভালোই নিয়ে নেবে। তো হালকা শব্দ হলে ওই হালকা শব্দকে এটা আপনার মাইক্রোফোনে মানে ঢুকাবে না, মানে কি বলবো এটা, মানে এটা মানে আপনার যদি পরিবেশটা যদি শব্দ দূষণ কম হয়, তাহলে আপনি মাইক্রোফোন দিয়ে এটা ভালোভাবে কথা বলতে পারবেন, ভালোভাবে ভিডিও করতে পারবেন। আর যদি বেশি শব্দ দূষণের মধ্যে পরিবেশে থাকেন, যেখানে শব্দ বেশি হইতেছে, ওইখানে কথা বলতে গেলে আপনার কথাও হবে, আবার আপনার ভিডিওর মধ্যে বাইরের শব্দগুলো আসবে। এটা হইতেছে বড় সমস্যা। আর গাইস, আমি আমি এখন নোয়াখালীর পাল্লা বাজারের যশোরাতে আছি। তো যশোরের এই পরিবেশটা কেমন, আপনাদের কাছে কেমন লাগছে, এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই মাইক্রোফোনের যেই ভয়েস কোয়ালিটি, আমি এখন লেভেল 3-তে আছি গাইস, ঠিক আছে? আমি এখন লেভেল 3-তে আছি। মাইক্রোফোনের যে নয়েস, যে নয়েসের যে লেভেল, ম্যাক্স লেভেল আছে এখন। তো আমার ভিডিও কোয়ালিটিটা কেমন আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। দেখতে থাকুন, আপনাদের সাথে আমি আছি রাফাত হোসেন সাজিদ। আমার চ্যানেলের নাম উইলিয়াম অন দ্য গো। তো মাইক্রোফোন দিয়ে যে আপনাদের সাথে যে কথাগুলো বললাম, এই কথাগুলোর ভয়েসগুলো কেমন ক্যাপচার করলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।